দেখি বনদেবীর বাঁশির সুরে মিষ্টি সঙ্গীত বাজে। রঘু গরু চড়াচ্ছে। চারপাশে গাছপালা, পাখির ডাক। এক গ্রামে ছিল এক চঞ্চল রাখাল ছেলে, নাম তার রঘু। সারাদিন গরু চড়ায়, বাঁশি বাজায় আর গাছের ছায়ায় বসে গান করে। প্রকৃতি ছিল তার সবচেয়ে প্রিয় বন্ধু। এই রঘু, আজ কচি ঘাস কোথায়? ধৈর্য ধর সুরভি, তারা কিছুক্ষণ পরেই নদীর ধারে নিয়ে যাবো। আজ আমার ঘাসে আবার লঙ্কা দিও না যেন। গভীর হয়, দূরে পঞ্চুচোর গাছ কাটে। কুড়োলের শব্দ ঠক ঠক শোনা যায়। ওরে বাবা, হ্যাঁ, এ কেমন শব্দ? কেউ গাছ কাটছে বুঝি? সে পঞ্চুচোর, লোভী, অলস, কোনো কাজ করে না, কিন্তু বন থেকে কাঠ চুরি করে বিক্রি করে খায়। কে কে ওখানে গাছ কাটছে? থামো, বন আমাদের মা। তুমি রাখাল, তোমার কাজ হচ্ছে গরু চড়ানো। যাও যাও, গরু চড়াও আর নিজের বাঁশি বাজাও। রাখাল রেগে যায়, কিন্তু কিছু করতে পারে না। আকাশে মেঘ জমে, বাতাস গর্জে ওঠে। হঠাৎ বজ্রপাতের শব্দ। ঠিক সেই মুহূর্তে বনের মাঝে আলোকরেখা জ্বলে উঠল। আলো ঝলমলে, বনদেবীর প্রবেশ। পঞ্চু, তুমি বারবার আমার সন্তান গাছ কাটছ। তুমি বন ছাড়া নিঃশ্বাস নেবে কি করে? কে কে তুমি মা? আমি বনদেবী, এই বনের রক্ষক। রঘু আমার প্রিয় সন্তান, আর তুই ধ্বংসকারী। আজ থেকেই তোর কুড়োল চলবে না। মা মা আমাকে ক্ষমা করবেন। আমি লোভে অন্ধ হয়ে গেছিলাম। ক্ষমা চাইলে পাওয়া যায়, কিন্তু তোর কাজ হতে হবে ভালো। এই বনকে তুই আবার সবুজ করবি। মা, আমি প্রতিজ্ঞা করছি। বাবা রঘু, তুই সাহস করে বনকে রক্ষা করেছিস। আমি তোকে আশীর্বাদ করছি। মা, আমার যা ঠিক মনে হয়েছে আমি সেটাই করেছি মা। ঠিক কাজটাই তো সবচেয়ে বড় কাজ। বল, তুই কি চাস? আমি কোনো বর চাই না। আমি চাই আমার গ্রাম সবুজ হোক, নদী ভরপুর হোক, আর ছাগল গরুরা খুশি থাকুক। তুই প্রকৃতির সত্যিকারের সন্তান, তাই আজ থেকে এই গ্রামে থাকবে আমার আশীর্বাদ। যতদিন তোমরা গাছ ভালোবাসবে, ততদিন এই গ্রামে খরা, দারিদ্র, রোগ আসবে না। রঘু, শুনলাম বনের দেবী নাকি তোমাকে আশীর্বাদ করেছে। এই কথা কি সত্যি? দেবী আমাকে নয়, পুরো গ্রামটাকেই আশীর্বাদ করেছেন, কিন্তু শর্ত একটা আছে, যা হচ্ছে কেউ কোনো গাছ কাটবে না। তাই তো সত্যি, আমরা বনের জন্য তো বেঁচে আছি। আজ থেকে আমরাও সবাই বৃক্ষরোপণ করব। আমিও এখন চোর নয়, আমি বৃক্ষরক্ষক পঞ্চু। দেখি বনদেবীর আশীর্বাদ কতদিন থাকে। আমি সব পাতা উড়িয়ে দেব। তুই যতই দুষ্টু হোস, কিন্তু আমরা বনের রক্ষাকারী, আমরা গাছ বাঁচাবই। আমিও আছি রঘুর সাথে। তোমরা এক হয়ে প্রকৃতিকে রক্ষা করেছ। এই ঐক্যই সবচেয়ে বড় জাদু। এইভাবে রঘু ও বনদেবীর মিলিত প্রচেষ্টায় গ্রাম ফিরে পেয়েছিল তার প্রাণ। সবাই শিখেছিল, প্রকৃতি যদি ভালো থাকে, আমরাও ভালো থাকি। গাছ মানে প্রাণ, বন মানে মঙ্গল। একে ভালোবাসো,
তাহলেই সুখ পাবে।